বাংলাদেশ মিলিটারি আপডেটে আপনাকে স্বাগতম। মায়ানমার বিমান বাহিনীর 2টি F-7 ফাইটার জেট বিধ্বস্ত হয়েছে দেশটির মাগুয়া রিজিয়নে। জানা গিয়েছে, প্রশিক্ষণ চলাকালীন ফ্লাই করা 2টি F-7 কারিগরি ত্রুটির জন্য ক্র্যাশ করে। সকাল 7:25 প্রথম ফাইটার জেটটি মায়ানমারের সারপুক এলাকায় একটি টেলিকপ্টারের সাথে ধাক্কা খেলে এটি আকাশে ধ্বংস হয়ে যায়। একই সময়ে দ্বিতীয় আরেকটি F-7 থানার পিনসু গ্রামের একটি ধানক্ষেতে আছড়ে পড়ে। তবে পাইলট ইজেক্ট করতে সক্ষম হলেও জানা গিয়েছে গুরুতর আঘাতের কারণে পাইলট নিহত হন। এ ঘটনায় 2 জন পাইলট এবং 1 জন স্কুল ছাত্রী নিহত হন। মূলত মায়ানমার বর্বর জাতি তাদের মূর্খতা, অদক্ষতা এবং অসচেতনতার কারণে দুর্দশা এটি। মায়ানমার বিমান বাহিনী মোট 24টি F-7 কিনেছিল, যার মধ্যে 10টি অপারেশনাল ছিল। এই দুর্ঘটনার কারণে যার সংখ্যা কমে বর্তমানে 8টি হয়েছে। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।